কয়লা চালিত রেল থেকে বিদ্যুৎ চালিত মেট্রো রেলের যুগে বাংলাদেশ। দেশের ধারাবাহিক উন্নয়নের তালিকায় থাকা পদ্মা সেতু নিয়ে সবচেয়ে বেশি কৌতূহল ছিল মানুষের। সব কৌতূহলের অবসান ঘটিয়ে গত 25 জুন পদ্মা সেতুর উদ্বোধন হয়েছে। এরপর কৌতূহল ছিল কর্ণফুলী টানেল নিয়ে। 7 জানুয়ারি সন্ধ্যায় সরকারের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধানমন্ত্রী বলেছেন, অক্টোবরে এ টানেলের উদ্বোধন করা হবে, অর্থাৎ আর কয়েকদিন পর। এখন ঢাকা শহরের মানুষ অপেক্ষায় আছে মেট্রো রেলে চড়ে অফিস বা শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার, মেট্রো রেলে চড়ে একটু ঘুরে বেড়াবার। সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ডিসেম্বরে মেট্রো রেলের উদ্বোধন করা হবে। আশা করা যায় বিজয়ের মাসে মেট্রো রেলে লাল সবুজ পোশাক পরে আনন্দ করা যাবে। এবার অতীতের চেয়ে খানিকটা ভিন্নভাবে বিজয় উদযাপন করা যাবে। মেট্রো রেলে ওড়ানো যাবে লাল সবুজের পতাকা। বাংলাদেশের রেলের যাত্রা কবে শুরু হয়েছে, কেন সরকার মেট্রো রেলের পরিকল্পনা গ্রহণ করল এবং রেল নিয়ে কেন প্রকল্প বর্তমানে চালু আছে, আজকের ভিডিওতে উল্লেখিত বিষয়ের আদ্যপান্ত তুলে ধরা হয়েছে। 2021 সালের 10 মে উত্তরায় মেট্রো রেলের ডিপুতে বিদ্যুতের সাহায্যে দেশের ইতিহাসে মেট্রো রেল ইঞ্জিনের প্রথম চলাচল দেখানো হয়। এদিন জাপানের কাওয়াসাকি কোম্পানির একজন চালক ট্রেনটির ইঞ্জিন চালিয়ে 6টি বগির সেট নিয়ে ওয়ার্কশপ থেকে 500 মিটার পাড়ি দেন। আধা ঘন্টা চলার পর ট্রেনটিকে উত্তরা ওয়ার্কশপে রাখা হয়। 2021 সালের 28 আগস্ট পরীক্ষামূলকভাবে মেট্রো রেল চালিয়ে দেখা হয়। সেদিন ট্রেনটি 16টি স্টেশনের মধ্যে কার্যক্রম শেষ হওয়া 4টি স্টেশনের মধ্যে চলাচল করে। সরকারের সবশেষ ঘোষণা অনুযায়ী ডিসেম্বর 2022 নাগাদ উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে মেট্রো রেল চলাচল শুরু হওয়ার কথা রয়েছে। ইতোমধ্যে মেট্রো রেলের ভাড়াও নির্ধারণ করা হয়েছে। সর্বনিম্ন ভাড়া 20 টাকা, যা দিয়ে সর্বোচ্চ 2 স্টেশন পর্যন্ত যাওয়া যাবে, এবং সর্বোচ্চ ভাড়া 90 টাকা উত্তরা টু মতিঝিল পর্যন্ত। 110 কিলোমিটার গতিতে চলার সক্ষমতা রয়েছে মেট্রো রেলের। তবে পরীক্ষামূলক চলাচলের সময় 5 কিলোমিটার গতিতে চলে মেট্রো রেল। ধীরে ধীরে গতি বাড়িয়ে 25 কিলোমিটার গতিতে চলবে। প্রথম দিকে চালাবেন জাপানি চালকরা, এরপর আনুষ্ঠানিকভাবে বাংলাদেশি চালকদের হাতে দায়িত্ব তুলে দেওয়া হবে। বর্তমানে বাংলাদেশি চালকদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ঢাকা শহরের যানজট কমিয়ে আনার জন্য 2013 সালে মেট্রো রেল স্থাপনের পরিকল্পনা করা হয়। 2016 সালে মেট্রো রেলের লাইনের সংখ্যা 3টি থেকে বাড়িয়ে করা হয় 5টি। 2016 সালের 26 জুন ম্যাস র্যাপিড ট্রানজিট লাইন 6 এর নির্মাণ কাজ শুরু করে। মেট্রো রেল প্রকল্পের মোট ব্যয় ধরা হয় 21,985 কোটি 59 লাখ টাকা। এ প্রকল্পে সহায়তা হিসেবে জায়গা রয়েছে 16,594 কোটি 48 লাখ টাকা। মেট্রো রেলের পূর্ণ যাত্রা শুরু হলে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত দুদিক থেকে ঘন্টায় 60,000 যাত্রী এবং শুরুতে প্রতিদিন 4,83,000 যাত্রী যাতায়াত করতে পারবেন। ধারণা করা হচ্ছে উত্তরা থেকে মতিঝিল যাতায়াতে সময় লাগবে মাত্র 35 মিনিট। প্রচলিত ইঞ্জিনে চলবে না মেট্রো রেল, বরং কোচের নিচে চাকার কাছে থাকবে মোটর লাগানো। বিদ্যুতে মোটর ঘুরবে এবং রেল তার আপন গতিতে চলবে। রেলের বিবর্তন ভারতবর্ষ থেকে বাংলাদেশ। ব্রিটিশ শাসনামলে বাংলাদেশে প্রথম রেলওয়ের কার্যক্রম শুরু হয়েছিল। ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে নামের কোম্পানি প্রথম বাংলাদেশের রেলপথ স্থাপন করে। 1862 সালের 15 নভেম্বর চুয়াডাঙ্গার দর্শনা থেকে কুষ্টিয়ার জগতি পর্যন্ত রেলপথ স্থাপনের মাধ্যমে বাংলাদেশ রেল যুগে প্রবেশ করে। এরপর গোয়ালন্দ পর্যন্ত সেকশনটি চালু হয় 1871 সালের 1 জানুয়ারি। 1874 থেকে 1879 সালে পার্বতীপুর থেকে দিনাজপুর এবং পার্বতীপুর থেকে কাউনিয়া পর্যন্ত মিটার গেজ সেকশনটিও চালু করে ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে। 1884 সালের 1 জুলাই ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে সরকারি ব্যবস্থাপনায় চলে আসে এবং 1887 সালের 1 এপ্রিল তা নর্দার্ন বেঙ্গল স্টেট রেলওয়ের সঙ্গে একীভূত হয়।
1882 থেকে 1884 সালে ঢাকা স্টেট রেলওয়ে নামক একটি ছোট কোম্পানি দমদম জংশন থেকে খুলনা পর্যন্ত প্রায় 204 কিলোমিটার দীর্ঘ ব্রডগেজ সেকশন চালু করে। 1899 থেকে 1900 সালে ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে ব্রাঞ্চ নামের একটি কোম্পানি সান্তাহার জংশন থেকে ফুলছড়ি পর্যন্ত মিটারগেজ সেকশনটি চালু করে। 1914 সালে সাকুলে থেকে সান্তাহার পর্যন্ত মিটারগেজ সেকশনটিকে ব্রডগেজে রূপান্তরিত করা হয় এবং 1924 সালে সান্তাহার থেকে পার্বতীপুর পর্যন্ত প্রায় 96 কিলোমিটার সেকশনটিকে মিটারগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত করা হয়। 1898 থেকে 1899 সালে ময়মনসিংহ হতে জগন্নাথগঞ্জ পর্যন্ত প্রায় 88 কিলোমিটার দীর্ঘ ব্যক্তি মালিকানাধীন মিটারগেজ রেলপথ সেকশনটি চালু হয়, যা পরে ইস্টার্ন বেঙ্গল রেলওয়ের নিয়ন্ত্রণে চলে আসে। 1947 সালের 14 আগস্ট ভারত বিভক্তির পর পূর্ব বাংলা তথা পূর্ব পাকিস্তান উত্তরাধিকার সূত্রে পায় 2606.59 কিলোমিটার রেল লাইন এবং তা ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে নামে পরিচিত হয়। ইবিআর পায় 500 কিলোমিটার ব্রডগেজ এবং 2100 কিলোমিটার মিটারগেজ, কিন্তু সে সময় রেল খাতে উল্লেখযোগ্য কোনো উন্নয়ন হয়নি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ইস্টার্ন বেঙ্গল রেলওয়ের নাম পরিবর্তন করে বাংলাদেশ রেলওয়ে রাখা হয়। উত্তরাধিকার সূত্রে বাংলাদেশ পায় 2858.73 কিলোমিটার রেলপথ ও 4066টি স্টেশন। 1996 থেকে 2003 সালে এশীয় উন্নয়ন ব্যাংকের অর্থায়নে বাংলাদেশ রেলওয়ে প্রাতিষ্ঠানিক কাঠামো সংস্কারের উদ্যোগ নেয় তৎকালীন সরকার। 1998 সালে বর্তমান ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যমুনা নদীর উপর বঙ্গবন্ধু রেল সেতু উদ্বোধন করেন। এটি একটি সড়ক ও রেল সেতু। এই সেতুর কারণে বাংলাদেশের পূর্ব ও পশ্চিমে সরাসরি রেল যোগাযোগ শুরু হয়। সবশেষ 2008 সালে 14 এপ্রিল মৈত্রী এক্সপ্রেস ট্রেন চালুর ফলে ঢাকা ও কলকাতার মধ্যে সরাসরি রেল যোগাযোগ প্রতিষ্ঠিত হয়। হার্ডিঞ্জ ব্রিজের যুগে বাংলাদেশ। অবিভক্ত ভারত সরকার আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড ও উত্তরবঙ্গের সঙ্গে কলকাতার যোগাযোগ সহজ করতে এই ব্রিজ নির্মাণের উদ্যোগ নেয়। 1910 থেকে 11 সালে ব্রিজ নির্মাণ কাজ শুরু হয়। 1915 সালের 4 মার্চ অবিভক্ত ভারতের ভাইসরয় লর্ড হার্ডিঞ্জ ব্রিজটি উদ্বোধন করেন। তার নামে ব্রিজটির নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ। লোকোমোটিভ বা রেল ইঞ্জিন। ব্রিটিশ ডব্লিউজি বাগলান লিমিটেড নামের একটি কারখানায় 1936 সালে কয়লা চালিত ন্যারোগেজ বাষ্পীয় লোকোমোটিভ বা ইঞ্জিন তৈরি করে। 10 ফুট 6 ইঞ্চি উচ্চতা আর 19 ফুট দীর্ঘ ইঞ্জিনটির ওজন 11.76 টন। খুলনা বাগেরহাট রুটে কয়লা চালিত ইঞ্জিন দিয়ে ট্রেন চলাচল করত। সর্বশেষ 1936 থেকে 1969 সাল পর্যন্ত চলাচল করেছে এই কয়লা চালিত ন্যারোগেজ স্টিম লোকোমোটিভ। রেলের ইতিহাস বহন করা আরেকটি ইঞ্জিন হল কয়লা চালিত ব্রডগেজ বাষ্পীয় লোকোমোটিভ বা ইঞ্জিন SGC Z240। এটি 53 ফুট 10 ইঞ্চি লম্বা। এই ইঞ্জিন দিয়ে পাকশি রুটে ট্রেন চলাচল করত। 1937 থেকে 1983 সাল পর্যন্ত চলাচলের উপযোগী ছিল এই ইঞ্জিন। সময়ের বিবর্তনের সঙ্গে সঙ্গে রেলের ইঞ্জিনেও আসতে থাকে পরিবর্তন। কয়লা চালিত ইঞ্জিনের পরিবর্তে আসতে থাকে ডিজেল চালিত মিটারগেজ ইঞ্জিন। 1953 সালে কানাডার তৈরি EMD B12 মডেলের 2000 শ্রেণীর মিটারগেজ লেকোর মাধ্যমে বাংলাদেশে ডিজেল লেকোর সূচনা হয়। রেলের ডিজেল লেকোর চাহিদা ও ব্যবহার বাড়তে থাকে। বাষ্পচালিত লেকোর ব্যবহার ধীরে ধীরে কমতে থাকায় 1980-এর দশকে সকল বাষ্পচালিত লেকো বাতিল ঘোষণা করা হয়। এর মধ্যে কিছু বাষ্পচালিত লেকো সংরক্ষণ করা হয়েছে। 1996 থেকে 97 সালে দেশে মোট 284টি লোকোমোটিভ ছিল। 2005 সালের 30 জুন পর্যন্ত দেশে মোট 253টি ডিজেল ইলেকট্রিক, 68টি বিজি ও 185টি এমজি এবং 33টি ডিজেল হাইড্রোলিক, 10টি বিজি ও 23টি এমজি লোকোমোটিভ ছিল। বাংলাদেশ রেলওয়ের তথ্য মতে বর্তমানে রেলের বহরে ইঞ্জিন রয়েছে 263টি। এর মধ্যে 171টি মিটারগেজ ও 92টি ব্রডগেজ ইঞ্জিন। ব্রডগেজ ইঞ্জিনগুলোর মধ্যে 43টি বা 47% মেয়াদ উত্তীর্ণ। এগুলোর মধ্যে 17টির আয়ুষ্কাল 50 বছরের বেশি।
14টির বয়স 40 বছরের বেশি ও 12টির আয়ুষ্কাল 30 বছরেরও বেশি। 20 বছরের কম ব্যবহৃত হয়েছে এমন ইঞ্জিন রয়েছে 49টি। প্রচলিত ইঞ্জিনে চলবে না মেট্রো রেল, বরং কোচের নিচে চাকার কাছে থাকবে মোটর লাগানো। বিদ্যুতে মোটর ঘুরবে এবং রেল তার আপন গতিতে চলবে। সবশেষ যমুনা নদীর উপর দেশের দ্বিতীয় বৃহত্তম বঙ্গবন্ধু সেতুর 300 মিটার দূরে কাজ চলছে বঙ্গবন্ধু রেলওয়ে সেতুর। ইতোমধ্যে এ রেল সেতুর 45% কাজ সম্পন্ন হয়েছে। ঢাকা উত্তরবঙ্গের 22টি জেলার সঙ্গে ট্রেন চলাচল সহজ করতে যমুনা নদীর উপর পৃথক রেল সেতু নির্মাণ করা হচ্ছে। এ রেল সেতুর কাজ সম্পন্ন হলে এটি আন্তঃএশিয়া রেল যোগাযোগের মাইলফলক হিসেবে কাজ করবে।